অসাধারণ। গরম ভাতের সঙ্গে তো মনে হবে যেন পুরো ভাতটাই খেয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কচু শাকের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। ছোলা আর নারকেল দিয়ে নিরামিষেই সম্পূর্ণ। এক থালা ভাত কিন্তু আপনারা এই কচু শাক দিয়েই খেয়ে নেবেন, এত সুন্দর হয় খেতে। তো চলুন এবার কচু শাকটা কেটে আনি। এই আমাদের পুকুরেই হয়েছে, তো আমাদের পুকুরটা ফাঁকা হয়েছিল বলেছিলাম না, জল নেই এখন। এই দিক দিয়ে যাবো, দিয়ে ওইখান থেকে আমি তুলে নিয়ে আসবো কচু শাকটা। আমাদের পুকুরটা পুরো নিচ অব্দি সিঁড়ি করা আছে, তো এইদিকেও ছিল, এদিকে কিন্তু নোংরা, ওদিকে নেইনি। যেদিকে পরিষ্কার সেই দিক থেকে নিয়েছি। এখানে কচুগুলো আমি খুব ভালো করে একটা কাপড়ের সাহায্যে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। এইভাবে এইভাবে দেখুন, ভেতরটা কিন্তু উপরে ভেতরে আমি কাপড় দিয়ে ঘষে ঘষে সব কচুগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার কেটে নেব, কাটার পরেও ধুয়ে নেব। আমি একটু নরম দেখে দেখে এনেছি। এইভাবে কেটে নেব। এত মোটা মোটা? এগুলো তো গলে যাবে। কেন, এর আগে তুমি দেখো নি নাকি? এত মোটা আনোনি? না, এত মোটা এনেছি। হ্যাঁ, এরকমই তো এনেছিলাম। কালো কচুটা খেতে ভালো লাগে। কালোটাই ভালো লাগে। কালো কচুটা ভালো হয়। গলা ধরে না? গলা ধরে না, সবুজটা গলা ধরে না, সবুজও ভালো হয়, কিন্তু তার মধ্যে কোনটা কোনটা। কচুগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর সবগুলো কেটে নিয়েছি। এক কড়াই হয়েছে, দেখতে মনে হচ্ছে এক কড়াই, কিন্তু যখন সেদ্ধ করব একটুখানি হয়ে যাবে। এক মুঠো ছোলা দিয়ে দেব। এই কচুর মধ্যে ছোলাটা দিয়ে সেদ্ধ করে নেব। লবণটা কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে, কারণ কি এটা কিন্তু অনেকখানি কমে যাবে। ঢাকা না দিয়েই সেদ্ধ করব। কচু শাকটা এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার নারকেলটা ফাটিয়ে নেব। প্রচুর জল। নারকেলটা অতটা ভালো না। না, একটা নারকেল কুড়িয়ে নেব।
এক সাইড নারকেল লাগবে, মানে হাফ হাফ নারকেল কুড়িয়ে বেটে নেব। রান্নাটি করার জন্য এখানে কী কী নিয়েছি একটু দেখিয়ে দিচ্ছি। নারকেলটা কুড়িয়েছিলাম, 2 টেবিল স্পুন নারকেল বাটা নিয়েছি, আদা কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা আছে, ধনে জিরে হাফ টি স্পুন বেটে নিয়েছি, 2টো তেজপাতা, কয়েকটি পাকা লঙ্কা, আর ফোড়নে লাগছে 1 টিস্পুন কালো জিরে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। কচু শাকটা আমি একটু বাটির সাহায্যে চেপে চেপে যতটা সম্ভব জল বের করে দিয়েছি। তেজপাতা আর লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কালো জিরে। এবার আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার ধনে জিরে বাটাটা দিয়ে দেব। আদার কাঁচা গন্ধ যাওয়া অবধি নাড়াচড়া করে আমি ভেজে নিয়েছি। এবার আমি নারকেল বাটাটা দেব। নারকেলটাও মশলার সঙ্গে দিয়ে আমি মোটামুটি 2-3 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবার কচু শাকটা দিয়ে দেবো। এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম শুকনো হয়ে যাবে, সেই অবস্থাতে কিন্তু কচুটা নামাবো। এই যে দেখুন, কচু শাকে কিন্তু এখনো অবধি জল আছে। এখানে মোটামুটি জলটা প্রায় শুকিয়ে গেছে, আর মোটামুটি 2-3 মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এবার আমি চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। কচু শাকটা পুরোপুরি রান্না হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে গেছে সাইড থেকে। বাঙালদের কচু রান্না ঘটির বাড়িতে, তো এইভাবে যারা খায় অবশ্যই তারা জানে যে এর টেস্ট কী হয়, আর বলার কিছু নেই। তো একটু আপনাদেরকে একটু টেস্ট করে বলছি। এখনই নামালাম, প্রচুর গরম আছে। এত সুন্দর একটা ফ্লেভার উঠছে, কি বলবো। দারুণ লাগে এই নিরামিষে নারকেল দিয়ে নারকেল ছোলা, দারুণ লাগে। সমস্ত তরকারি হার মানবে কচু শাকের কাছে। অসাধারণ। গরম ভাতের সঙ্গে তো মনে হবে যেন পুরো ভাতটাই খেয়ে নিই, এত সুন্দর হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে বেশি বেশি করে শেয়ার করবেন।